হ্যালো বন্ধুরা, আবারও তোমাদের দিকে স্বাগত জানাই এক্সপেরিমেন্টাল বাংলা ইউটিউব চ্যানেলে। তোমরা আমার হাতে একটা বোম দেখতে পাচ্ছ। তো তোমরা ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও দেখবে এই বোমের উপর, কিন্তু এই বোমটা একটু অন্যভাবে তৈরি করা হয়েছে। এই বোমটা তৈরি করতে আমাদের যেসব জিনিসগুলো লেগেছে সেগুলো দেখে নাও। আমাদের কয়েকটা ম্যাচিস লেগেছে এবং একটা গার্ডার লেগেছে এবং খানিকটা অ্যালুমিনিয়াম ফয়েল। তোমরা নিশ্চয়ই দিওয়ালিতে এরকম ফুলঝুরি, যেটাকে ফুলঝুরি বলে, জ্বালিয়েছ। তো এটাকে তোমরা অবশ্যই চিনবে। খানিকটা সুতলি দড়ি, যেটাকে আমরা পাটের দড়ি বলি, এবং খানিকটা এরকম টেপ। তো চলো তোমরা ভিডিওটা দেখে নাও। আমার তো মাথার মধ্যেই সবসময় পাগলামি করে। দয়া করে তোমরা এটা বাড়িতে বা অন্য কোথাও চেষ্টা করার কথা মাথায়ও আনবে না। সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করতে পারো এবং কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। এবং যদি এই চ্যানেলে প্রথম তোমরা এসে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটা অন করবে, কারণ আমি এরকমই ভিডিও আনতে থাকি। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওয়। ততক্ষণের জন্য বাই।